লাগাতার বৃষ্টিতে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে দক্ষিণ ও পূর্ব স্পেনে। সবচেয়ে খারাপ অবস্থা ভ্যালেন্সিয়ায়। বন্যায় এখন পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 95 জনে। নিখোঁজ রয়েছে এখনও বহু সংখ্যক মানুষ। স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে রয়টার্স এ তথ্য জানিয়েছে। জানা গেছে, মঙ্গলবার থেকে দেশটির পূর্ব ও দক্ষিণাঞ্চলীয় অঞ্চলগুলোতে তীব্র বৃষ্টিপাত শুরু হয়। কয়েক ঘন্টার ব্যবধানে রেকর্ড করা হয় অন্তত 304 মিলিমিটার বৃষ্টিপাত। পানিতে তলিয়েছে রাস্তাঘাট, রেললাইন, ভেসে গেছে একাধিক গাড়ি, বিপর্যস্ত যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ বিচ্ছিন্ন কয়েকটি এলাকা।